বন্ধুরা, আমি এখন গ্রামের ভিতর ঘুরতে বেরোয়েছি। হঠাৎ রাস্তার পর একটা ময়ূর আসছে, দেখুন। মুখোমুখি দাঁড়িয়ে আছে দুটি দল, দেখুন দৌড়ে পালাচ্ছে ময়ূরটা। কত সুন্দর সৃষ্টি, হোয়াট এ ক্রিয়েশন অফ। Wow, see the scenario holds. Wow, see the whole scenario. Wow, see the whole scenario. I'm actually stay in village for that reason. See the whole scenario. দেখতেছেন কত সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। যে মুখোমুখি দাঁড়িয়েছে দুটি নাম। আমি কাছে যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক কাছ থেকে দেখা যায় কিনা। বাট ময়ূরটা ওদিকে হাঁটা দিচ্ছে, দেখা যাক আমি কাছে যাইতে পারি কিনা। চেষ্টা করছি কাছে যাওয়ার। কিন্তু ময়ূরটা যত কাছে যাচ্ছে তত দূরে সরে যাচ্ছে। আসলে এরকম প্রাকৃতিক সৌন্দর্য নিজের চোখে দেখলে নিজেকেও অনেক সময় মনে হয় বিশ্বাস হয় না। অপূর্ব সুন্দর, কত কাছে দেখুন আমার, এতটা কাছে, হয়তো 15 থেকে 20 হাত দূরে হবে। আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করব, দেখা যাক কাছে যেতে পারি কি না। সামনে থেকে তোলার চেষ্টা করব, বাট এখানে কত প্রকার পাখি আছে। আসলে আমাকে দেখে ভিতরের দিকে চলে যাচ্ছে। দেখুন এই একটা পাখি আপনাদের দেখাই, ও উড়ে গেল। বাট ময়ূরটা ভিতরের দিকে যাচ্ছে, শুধু শুধু আমাকে খুবই আকর্ষণ করছে ময়ূরটা, যার কারণে যেতেও পারছি না। আমি যেখানে যাচ্ছিলাম, অবশ্য আমি ঘুরতেই বের হয়েছি, বাট এখানে ময়ূরটাকে দেখে আসলে আমি থেমে গেছি। দেখা যাক তার সাথে একটু সামনাসামনি সাক্ষাৎ করতে পারি কিনা। বাট ময়ূরটা চলে যাচ্ছে, ওইদিকে আসতে চাচ্ছে না। দেখুন কত কাছে, দেখানোর চেষ্টা করলাম আপনাদের যতটা পারছি। এটা মামুপুর গ্রাম। ময়ূরটা খুব কাছেই ছিল, দেখা যাক। কোনোভাবে ধরা দিচ্ছে না। দেখা যাক আমি ওই দিক দিয়ে যেতে পারি কিনা, সামনে দিয়ে যেতে, কিন্তু ওই দিকে যাচ্ছে। করতে পারছি না এখানে। দেখা যাক ওইটা এই দিক দিয়ে যে আপনাদের দেখাতে পারে কিনা, হয়তো চেষ্টা করেই দেখতে পারি। দেখুন কত দেখুন কত কাছে। আমি যতটা সম্ভব কাছে যাওয়ার চেষ্টা করছি। আমি কিন্তু একেবারে কাছে, 10 হাত হবে হয়তো। কত সুন্দর কার্তিকের বাহন যেটাকে বলি,
শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের মাথায় এই ময়ূর পক্ষীরই পালক লাগানো থাকে। যেতে পারছি না, একটা ক্ষেত, যার কারণে আমি ক্ষেতের ভিতরে যেতে পারছি না। ওরা এখন ক্ষেতে, এই ক্ষেতের বিভিন্ন সবজি খাচ্ছে। চেষ্টা করছিলাম, বাট সে ভিতরে দেওয়া, তাকে বিরক্ত করাও ঠিক না আমার। সেও ঘুরতে বের হয়েছে আমার মতো হয়তো বা। দেখুন কত সুন্দর লাগছে মাঠকে। আসলে আমি মাঠ খুব ভালোবাসি তো, গ্রাম, যার কারণে আমার কাছে হয়তো বেশি ভালো লাগছে, আপনাদের কাছেও লাগতে পারে। শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন। আশা করি এরকম আরও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব।